আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শখের পাখি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে ওয়েলকাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার ছোটো মোটো পাখির সেট আপ। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলটিকে নতুন দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার বাটন অ্যান্ড লাইক বাটনে চাপ দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। সো আমি পাখিগুলো দেখাচ্ছি আপনাদের, দেখেন কার কোন জোড়া ভালো লাগে। আর দয়া করে পাখি থেকে ভালো লাগলে মাশাল্লাহ বলবেন আর সাথে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ছোটো মোটো বাজিকার সেট আপ। এটা হচ্ছে আমার কলোনি, এখানে 10 পেয়ারের মতো আছে। আর আউট কেজ আর কি কেজ সেট আপে আছে আপনার 16 পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চা, উপরেও বাচ্চা রয়েছে দেখাচ্ছি। এখানে 5 পিস।